डीजे बापी दुशाई नंबर पोल बेहुला लक्ष्मीदार पिता এই হলো সাতালি পর্বতলোহের বাসর ঘর, থাকো তোমরা বাসর মধ্যেতে, কাল্য প্রভাতে হবে তোমাদের দুইজনার বাসি বিয়ের বরণ। বিস্মিত বধুমাতা সাদে রাজার ধন এক মানিক, আমি মানিককে শুধুমাত্র একটি রাতের জন্য আমি তোমার কাছে দিয়ে গেলাম মা। দেখো মা, পুত্র লক্ষ্মীন্দর ছাড়া আর যে আমার পিতা বলে ডাকার মতো কেহ নেই মা। পিতা গো, তাই তো আমি পুত্র লক্ষ্মীন্দরকে তোমার কাছে দিয়ে গেলাম। পিতা বলো, পুত্র যাওয়ার আগে আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করুন পিতা গো, আমাদের দম্পত্য জীবন যেন সুমধুময় হয় পিতা। আশীর্বাদ করি পুত্র লক্ষ্মীন্দর, আশীর্বাদ করি বধুমাতা, তোমাদের দাম্পত্য জীবন যেন মধুময় হয়। ওঠো মা, ওঠো পুত্র লক্ষ্মীন্দর। বধুমাতা যার সময় আমি তোমায় একটি কথা স্মরণ করে দিয়ে যাই মা। এই বাসর মধ্যেতে নাগের ভয় আছে, তাই বলি ওগো বধুমাতা, শুধু আমার পুত্র লক্ষ্মীন্দরের জন্য এই কাল রাত্র তুমি জেগে থেকো। তবে তবে তোমাদের এমনিতে জাগতে হবে না পুত্র, আমি পাশার গুটি দিয়ে যাচ্ছি, সারা নিশি জেগে তোমরা দুইজন পাশা খেলা করবে। ধরো পুত্র পাশার গুটি। বিদায় বধুমাতা, বিদায় পুত্র লক্ষ্মীন্দর। তবে তোমাদের ভয় নেই বধুমাতা, আমি নিজেই বাসরে দারুদ্র করে দিয়ে বাসরের চারিপাশে শত শত প্রহরী নিযুক্ত করব, বাসরের ছাদের উপর অসংখ্য ময়ূরী মৌরী নৃত্য গীতি করবে। এই মধু মিলনের রাতে থাকো তোমরা সাতালে বাসরের মধ্যে, আমি বাসরের দারুদ্র করে দিয়ে গেলাম, কাল্য প্রভাত হবে তোমাদের দুইজনের বাসি বিয়ের। কোথায় যাচ্ছ প্রিয়া গো? দেখো না, তাকিয়ে দেখলে তো প্রিয়া, পিতাজি আমাদের এই নিচে লোহ আশ্বর করে দরজা বন্ধ করে দিয়ে যাচ্ছে, সারাটা নিশি কাটাতে হবে এই নিচে লোহ আশ্বর করে। বলো না আমরা কেমন ভাবে সারাটা নিশি পালন করব, বলো না গো। প্রিয়া গো তাকিয়ে দেখলে তো প্রিয়া, পিতা এক মুখ কান্না নিয়ে আমাদের রেখে গেল লোহের আশ্বর ঘরে। ওগো বেহুলা, এই নির্জন লোহের বাসর ঘরে আমাদের যে জেগে থাকতে হবে বেহুলা গো। কিন্তু কেমন করে বেহুলা গো? বলো না, পিতা আমাদের দিয়ে গেছে বাসার গুটি। বাসার গুটি? হ্যাঁ বেহুলা, এই পাশা খেলতে খেলতে না আমরা সারা নিশি শেষ করবো এই লোহের বাসর ঘরে বেহুলা। স্বামী, আচ্ছা বলো তো, পাশা কারা খেলা খেলেছিল বেহুলা? এই পাশা কারা খেলেছিল এই প্রশ্ন তুমি আমায় করলে, তাই না বেহুলা? এই পাশা খেলেছিল পাণ্ডব আর পাণ্ডবেরা, সেই পাশা কারা খেলবে জানো বেহুলা? আজ লোহের বাসর ঘরে বেহুলা আয় লক্ষ্মীদার। স্বামী গে, স্বামী গে, স্বামী গে, কুরু আর পাণ্ডবের পাশা খেলেছিল, তারা যেটা পণ পরে রেখেছিল, বলো না আজ নেছিল বাসর ঘরে তুমি আমি পাশা খেলা করব, এর জন্য পণ পরে কি বার রইবে বলে না গো বেহুলা। এ তুমি কি বললে, তুমি কি বললে, পাশা খেলা করতে গেলে পণাপণ রাখতে হয়, রাখতে হয়? একথা আমার জানা ছিল না, তবে হ্যাঁ, তুমি যখন বললে না আমি এমনি খেলবো না, পণাপণ রাখবো বেহুলা। আমি যদি পাশা খেলে হেরে যাই তোমারই কাছে প্রভাত কালে কিনে দেবো শঙ্খ সিন্ধু আর ছাড়ে। বলো তো বেহুলা, বলো তো বেহুলা, তুমি যদি হেরে যাও, হেরে যাও তাহলে আমায় কি দেবে, কি দেবে? স্বামী গো, স্বামী গো, আমি যদি হেরে যাই আমার মধ্যে কি আছে বলো? তাই কল্য প্রভাতে আমার মধ্যে যা আছে সব তোমার চরণে আমি অর্পণ করে দেব। ওটা বেহুলা, তোমার স্থান আমার পদতলে নয় গো,
তোমার স্ত্রাণ হলো আমার হৃদয় ও মন্দিরে বেহুলা। তাই আজ লোহের বাসর ঘর সাক্ষী রেখে এই লোহের বাসর ঘরে না তোমার সঙ্গে পাশা খেলা করব, ও আজ এসো বেহুলা। সেজা করে চলবে পারে না ও বেহুলা পাশা খে দুষ্টুপি করবে না না বেহুলা তুমি দুষ্টুপি করবে না আমিও করব না আমি পাশে চালব তুমি ধরবেই আর তুমি চালবেই আমি ধরব ওয়াজিল হির বাসর ও বাসর ঘরে গো ও আর চালো চলো ও প্রাণ নাথ পাশায় ধরব গো আর সজা করে চলব আসা বলে চলো চলো প্রাণনাথ পাশায় হবে গো চলো চলো ও প্রাণ না পাশা তুমি চালো গো আর চারের পাহাড়ে চলবো পাশা বলে যে তোমারে গো আর সোজা করে চলো প্রাণ না তুমি তো রহনা গো ও বেহুলা আমি পাশা খেলবো গো তোমারি সহানে পাশা চালো পাশা করবো আমি ধরে নামে পাশা বলি যে তো মহারে গো
আর চারের পাহাড়ে চলবে হোলা বলে যে তোমার গো আরে আমি আর খেলব না পাশা বলি যে তো মহারে গো আর সাজা তোরে চলবে হোলা বলে যে তোমার গো আর পাশা খালা সঙ্গ হলো নেহ বাসুর আজ বলি যে তোমার গো আমি আর খেলবো না পাশা লোহবাসরে গো আর দায়ার খেলবে ভোলা মনে বড় আশা গো এই পাশাতে ধ্বংস হলো ওই না কুহুরু বংশ গো করু বংশ ধ্বংস হলো তোমার তাকে কি বল প্রভাত কালে দেবে শঙ্খ সিঁদুর আলতা গো আর কথা দিলাম ওবে ফুলা চিনে তানি দেব গো আর পাশা খেলা ছন্দ হলো তোমার সঙ্গে পাশা খেলে না খুদাই মোর জটুন জলে আমায় কিছু খেতে দাও না বেহুলা প্রাণনাথ নিচে লোহ বাসন খাবে আমি তোমার কোথায় পাবো খাবার তাই তোমার খেতে দেব আমি বেহুলা এ তুমি কি বললে বেহুলা গো বিবাহের আগে আমি শুনেছিলাম পিতারি কাছে থেকে তুমি নাকি সতী তাই তোমার নাম বেহুলা তোমার মুখে তো এই বাক্য সাজে না প্রিয়া গো ও তাকে দেখো বেহুলা মঙ্গল হাজার আছে চাল ডাউল আছে তিনি নারকেল ওই নারকেল ভেঙে নারকেলে জলে চাল সৌত করে তোমার শাড়ি অঞ্চল নিয়ে প্রদীপের অগ্নি জ্বালিয়ে আমার জন্য কিছু রন্ধন করে দাও না বেহুলা আমি যে ক্ষুধার জ্বালা যেন চলতে পারছি না বেহুলা আমি এখন আসি বেহুলা আমি খাবারের ব্যবস্থা করবো চলো বাসার ঘরে ওই আজ রন্ধন করে আজ রন্ধন করে আজ বেহুলা সুন্দর বেহুলা সুন্দর করে গো উনান তৈরি করে
পারে গো জ্বালানো তো আরে পারে রতন করে আমি করে আমি এ ফুলা চুপ করি গো করি গো রতন সঙ্গ করে তাই তাই তো এখন যে অনেক রাত নানা স্বামী আমার নেত্রে গেছে পালন ক্ষমা ছেড়ে আর আমি বিলম্ব করবো না আমি এই মুহূর্তে আমি স্বামীর পদতলে জেগে বসে থাকি স্বামীর নিদ্রা শেষ হয়ে গেলে আমি ডেকে খেতে দেবো চাই আমি স্বামীর পদতলে শেষ পরীক্ষা আজ যেদিন পরে দুর্লভ লক্ষিন্দরকে করে যে দংশ হন হবে না আমার পূজার প্রচার বিশ্ব মাঝে রে কেউ রাখিবে না বলে মা মা বলি বল না তো এইবার আমি কি করি সত্য দিদি এইবার তুমি তোমার তিন নাককে পাঠিয়ে দাও বেশ না তো ও তোরা প্রণাম হই জননী তোমার অবচরণ আমাদের স্মরণ করেছো মা বঙ্গরাজ ডঙ্গরাজ কালদণ্ডু আমি তোমাদেরকে এই জন্য স্মরণ করছি বাবা সাতালি পর্বতে জাগিবে হলো লক্ষিন্দর লক্ষিন্দরকে তোমাদের দংশন করতে হবে বেদ জননী তবে যাওয়ার সময় দাও তোমার আচরণের ধুলে করমরে আশীর্বাদ এই মুহূর্তে চলে যাবো ওই সাতালি পর্বতে লক্ষিন্দরের দংশন করে ফিরে আসবো তোমার আমি দেখতে দেখতে বাঁশরের মধ্যে প্রবেশ করলাম ওগো ভুজঙ্গ জননী দাও পদ বলে কোন পথে গেলে আমি বাঁশরের মধ্যে প্রবেশ করব ওকে ওকে বাইরে করার কথা বলে ও বাইরে করার কথা বলে ও আমি বুঝতে পেরেছি কাকা জ্যাঠা দাদা নানা আমি যে হলো মলসা দাসী তোমাদের গলায় যেন সুমনে শোনাইছি বন্ধ হয়ে থাকো সবাই এই নির্জল হওয়া সুর ঘরে ওরে সুখিনে তো বলো দিদি তোর কথা তো তিন পহর দিন না পাঠাইলাম আমি কিন্তু কেহ তো ফিরিল না বললে তো এইবার আমি কি করি ও গো দিদি সত্যই বেহুলাচি আমায় বড় ভাবিয়ে তুললো ও গো দিদি আর তোমার কোনো নাক পারবে না ওই দুর্লভ লক্ষিন্দরকে করতে দংশন আমার একটি নাগের কথা মনে পড়ে গেছে এবার তুমি যদি সেই কালিদয়ের হজতে কাল না গেলে স্মরণ করো তাহলে সেই পারবে ওই দুর্লভ লক্ষিন্দরকে করতে দংশন তা না হলে আর কেউ পারবে না দিদি ওরে সখিনে তু কাল না গেলে দুকুড়ি নাগের মাতা অকালে পুত্র গণ দিয়েছে বিসর্জন সে কি পারবে না তু ওই করিতে লক্ষিন্দরকে দংশন ও দিদি নিশি শেষ হতে চলেছে আর বিলম্ব করো না এই মুহূর্তে কাল না গেলে স্মরণ করো সে গিয়ে দংশন করুক ওই দুর্লভ লক্ষিন্দরের তারপর বলে দেব আমি বেশ না তো ওরে ক ডাকিবারে
আমি পারবো না ওই দুর্লভ লক্ষিন্দরকে দংশন করতে, অন্য আদেশ করো মাগো, নত শিরে করিব পালন, পারিব না ওই দুর্লভ লক্ষিন্দরকে দংশন করতে। আমি সব জানি মা, তুমি দু কোটি নাগের মাতা, অকালে পুত্র গ্রহণ দিয়েছো বিসর্জন, পুত্র সঙ্গে ব্যথা নিয়ে ঘুরে বেড়াচ্ছো পৃথিবীর বুকে। মাগো ওগো মা কালিনী, তিন পহরে তিন নাক পাঠিয়েছিলাম আমি, কিন্তু কেহ তো ফিরিল না, দেখতে দেখতে যে নিশি শেষ হয়ে আসছে, আমার মন বলছে এ কাজ তুমি ছাড়ার কেউ করতে পারবে না। আমি পারব না মা, আমি পারব না, এই অদ্ভুত সন্ধানকে তুমি ক্ষমা করে দিও মা, আমি পারব না ওই দুর্লভ লক্ষিন্দরকে দংশন করতে মা। কালিনী আমি পারব না। আমি তোমায় ভালো কথা বলছি কালিনী, আমার আদেশ তুমি পালন করো। না মা, না মা, আমি পারবো না ওই দুর্লভ লক্ষিন্দরকে দংশন করতে মা, আমি ফিরে তোমার ফিরে যা হবে না মা গো, আমার আদেশ তুমি পালন করো কালিনী। আমি পারবো না ওই দুর্লভ লক্ষিন্দরকে দংশন করতে মা। ওই আজ পারবো না, আজ পারবো না খেতে, যেতে তোমার হবে কালিনী। ও মা শনকা, আমার আদেশ তোমার পালন করতে হবে কালিনী। ওই প্রাণ ধনে পারবো না, পারবো না খেতে মা, শনকার প্রাণ ধনে পারবো না, পারবো না খেতে, শনকার পারবো না, পারবো না,
পারিস শানো কর প্রাণে ও সঙ্গি হয়ে কামনে দেখা দে মা সন কর প্রাণে ও ভদকা আলে কর বে বে ও ভদকা আলে কর বে বে মা আ পুত্র হাল খাই বলে পারবো না পারবো না কেটে মা চোখে মনসা কানি কে বলে তোর ভালো রে আরে আমার মনের দুঃখ কথা কালি সব তুই জানিতে কি বা তোমার দুঃখ মাগো বলো দাসীর কাছে রে ও চাঁদের কাছে দিয়েছিলাম কালিনী কিঞ্চিত পূজার তরে রে চাহাত তোমার দিয়েছে পূজা বলো দাসীর কাছে রে মোর মাথায় মারে হেতাল দুষ্ট চাঁদই বেনে রে সে হেয়া পোড়া ধে মাগো খাবে চাঁদে ছেলে রে ছটা রেখেছি কালিরে এ তার ওই খবরে কিশোর বনাস করেছো হ্যাঁ কালিরে চাঁদের লাল লাটে গো চাঁদ যদি দেয় মোর পূজা বাঁচাইয়া সব দেব রে কথা দাও গো ও মা গো তুমি বাঁচিয়া না দেবে গো সত্য সত্য তিল সত্য করলাম মাথোর কাছে রে যাবো আমি দংশন করতে বিদায় দেওয়া মারি গো আর বিদায় হয়ে যাবে সাথে বিদায় হয়ে চলে গেলে রে ও গো জননী কালিলি লোক মুখে শুনিয়েছি রাজা চন্দ্রধর বাদি আছে সাতালি পর্বত হ্যাঁ কালিলি ওই পর্বতে কোনো পিপিলিকা প্রবেশ করতে পারবে না আমি কেমন ভাবে ওই বাসরে প্রবেশ করব বলে ভগবান কালিলি তুমি যাওয়ার আগে পথ করে সীমা সাতালি পর্বতে লহ বাসর ঘরে ঈশান কোণে যে চিত্র হেমতাল আছে বদ্ধ তুমি যাইবার কালে তোমার নিঃশ্বাসে হেমতালে যাই বুড়িয়া সুতা সঞ্চয় প্রবেশ করে বাসরের মধ্যে ও গো জননী আর বাসরের ছাদে কত বইয়ের ময়েরে নিত্য গীত করছে আমি গেলে তো ওরা আমাকে শেষ করে দেবে ওগো মা কালেরে আমি কেমন ভাবে ওই বাসের মধ্যে প্রবেশ করব বলে তুমি যাওয়ার আগে আমি নিত্যা দেবীকে ডেকে পাঠিয়ে দেব বেশ মা ও আমি তাহলে আসছি মা এসো কালেরে আমি তাহলে আসছি নিত্যা দেবী বলো মা তুমি যাও সাতালি পর্বত লহো বাসর ঘরে সবার চোখে ঘুমের ভার করবি আর বেহুলা লক্ষিন্দারকে এই কাল যাই ও কাল যাই গো কালে যায় ধীরে ধীরে যায় কালিনী নয়ন ধরা বনে কালে যায় আর সাতালি পর্বতী কালিনী উপনীত হইল কালে যায় আর কেমনে বাসরে প্রবেশ পথ নাই পায় কাল যায় আর মনসার কথা কালিনীর ঈশ্বরণ হইল কাল যায় আর ধীরে ধীরে যায় কালিনী ঈশান কোণে তে কাল যায় আর ঈশান কোণে গিয়ে কালিনী ছাড়িল নিঃশ্বাস কাল যায় আর কালিনীর নিঃশ্বাস হেমতাল উড়িয়া যাইল কাল যায় আর সুতা
সঞ্চয় হয়ে কালিনী বাসর প্রবেশিল রতাল যায় আর দেহুলালা খাইনি দজায় মা সুবর্ণ পালঙ্কে রতাল যায় আর কেমনে উঠিবে পালঙ্কে এ পথ নাহি পায় রতাল যায় আর দেহুলারকে চখুলে ভূমিতে পতন রকাল যায় আর কৃষবে কাল লাগিল উঠিল পালঙ্কে রকাল আর বেহুলাল খার রূপ কালিহিনী নয়নে দেখিল রকাল যায় কাল যায় গো লতায়ের দান চাইতে কাল যায় আমি কেমন ভাবে দর্শন করব ওকে জননী তুমি একটি বারের জন্য বলে না আমি যে লোকিন্দরকে দর্শন করতে পারব না ও কালীর নয়নে জলে ও জলে বুক ভেসে যায় দংশন করিব মা গুলাব লতারে গায় কালিনী নয়নে জলে বুক ভেসে যায় কেমন দংশন করিব মা দুর্লভ লতারে গায় কালিনী নয়নে জলে মাথায় যদি দংশন করি মাথায় বিহির টোপ কোন কানে দংশন করিব মা বুঝিতে না পারি কারে নারণ গালে গালে ভূত ভেসে মনে দংশাইব মা গো ও দুলাব লখার গায়ে কালির নয়ন জলে আর কপালে যদি করি দংশন কপালে বিহির চন্দন কোন কান দংশন করিব মা বলে দাও আমার কালে নয়ন জলে জলে বুক ভেসে কেমন দংশাইব মা গো ও দুলাব লখার গায়ে কালির নয়ন জলে আর ধীরে ধীরে কাল্লা ঘিরে পদ তলে গেল পদ তলে গিয়ে কালিনী বাসা বেঁধে রইল কালিনী জলে বুক ভেসে কেমন দংশাইব মা গো ও দুলাব লখার গায়ে কালির নয়ন জলে আর কামরে লখাই পাশো মরা দিল পাশো মরা দিল ও লগাই কালিনী রো মাথায় কালিনী নয়ন জলে জলে বুক ভেসে যায় কেমন দংশাইব মা গো ও দুলাব লখার গায়ে কালিনী নয়ন আমি তোকে দংশন করে ফিরে যাব মায়ের কাছে ওরে দেব ধর্ম সাক্ষী রাখে শেখালো না গে আরে দংশন দেখো একে দংশনের জ্বালা জ্বালা আমি যে আর সইতে পারছি না বেহুলা গো বেহুলা গো তবে কথায় কথায় আমি তো তোমায় দেখতে পাচ্ছি না বেহুলা বেহুলা আজ তাকিয়ে দেখো না দেখো না আমার পায়ে যেন কিসে দংশন করে গেল আমি তো কিছু দেখতে পাচ্ছি না কেন ওকে কালেনি কালেনি তুমি আবাই তুমি আবাই দংশন করে পালিয়ে যাচ্ছ কালেনি কালেনি
আমি তো ভাই কাছে কি অপরাধ করেছি কালেনি তুমি আমায় দংশন করে পালিয়ে যাচ্ছ আমি যে বিষের জ্বালায় আর সইতে পারছি না কালেনি না কালেনি না আমি তো মাকে পালিয়ে যেতে দেব না কালেনি আমার কাছে আছে বিয়ের জাতে এই জাতির বাড়ি মেরে আমি তোমাকে শেষ করে দিই একে একে কালেনি পালিয়ে গেল কালেনি পুচ্ছ কাটা গেল বেহুলা গো একই বার তা খেয়ে দেখো না বেহুলা আমি যে বিষের জ্বালায় আর সইতে পারছি না একই দীপ্তে বিষের জ্বালা আমি যে জ্বালায় আর সইতে পারছি না বেহুলা একটি বার তুমি কথা বলে বেহুলা একটি বার তুমি চেয়ে দেখো না বেহুলা ও জাগো গো বে যাই গো বেলা আজ কাঁদিলে ও কি হবে সে জাগো গো বে বেহুলা বেহুলা গো ও পিয়ে বয়ে জাগো বেলা বলো কাঁদিলে কটাই রইলে পিতা রাজা চন্দ থায়া কথা গো জননে জন গাবে যে কটাই রইলে পিতা রাজা চন্দ ধর কথা গো জননে শোনো গাবে রে কটাই রইলে পিতা রাজা চন্দ থায়া কথা গো জননে কথা রইলে পিতা রাজা চন্দ্র ধর কথা গো জাননি শোন কাবে রে দেখে যাও গো এসে লয়ের বাসর ঘরে দেখে যাও গো এসে লয়ের বাসর ঘরে আমার দাগ সাইল কাল সাপে জাগবার জাগো গো বেহুলা হবে একই দীপ্ত বিছের জ্বালা আমি যার সইতে পারছি না পিতা গো আজ বিদায় পিতা বিদায় তোমার বংশের প্রদীপ দুল্লাভ লক্ষ্য তোমাদের ছেড়ে জিরে বিদায় বিদায়
জাগো জাগো ও বেহুলা ওমা, ওমা জেগে দেখো রে, জাগো জাগো ও বেহুলা ওমা, ওমা জেগে দেখো রে। জাগো জাগো ও বেহুলা ওমা, জেগে দেখো রে, ঘুমায়ো না আর বেহুলা ওমা, জেগে দেখো রে। আর হায় রে না তো কি করিলা, সতীর পতি কেড়ে নিলাম রে, হায় রে না তো করিলা, সতীর পতি কেড়ে নিলাম রে। আর কে ডাকিবে মামা বলে, কে ডাকিবে মামা বলে, এই না জগত মাঝে ঘুমায়ো না আর বেহুলা ওমা, জেগে দেখো রে, ঘুমায়ো না আর বেহুলা ওমা, জেগে দেখো রে। আর শুনো শুনো বেহুলা সতী, কোলে লয়ে মরা পতি রে, শুনো শুনো বেহুলা সতী, আর ভেসে যেও তুমি সতী, ভেসে যেও তুমি সতী, দেবাসুরা পুরে রে, ঘুমায়ো না আর বেহুলা ওমা, জেগে দেখো রে, ঘুমায়ো না আর বেহুলা ওমা, ওমা জেগে দেখো রে। ঘুমার খরচ কি এনে আবার ডেকে দিল? আচ্ছা আচ্ছা মনে হবে কেন আমার ঘুমার খরচ কি আবার ডেকে দিল? না না আমি আমার ঘুম ভাঙছে না, আমি ভাবতে পারছি না, আজ ঘুমের ঘরে আজ বাসুর মাঝে আমার আমার কে ডাকিল রে, আজ ঘুমের ঘরে বাসুর মাঝে কে ডাকিল রে, ঘুমের ঘরে বাসুর মাঝে কে ডাকিল রে। আরে মনে হয় আজি আমার মনে হয় মাটি আমার পঞ্জি চলো দিল রে, ঘুমের ঘরে আজ আমার কে ডাকিল রে, আমি খেতে দেবো সর্পা খাতে রে, সর্পা ঘাত রে ও বাবা।
दार खुले दे अभी अभी जो बड़े घर में जुआरी खुले दिला माँ